ডেলি নিউজে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। পুজোর অনেক অনেক শুভেচ্ছা সকলকে। পুজো মানেই খাওয়া দাওয়া, আর তার মধ্যে নিমকি তো থাকেই মাস্ট। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি বিভিন্ন ডিজাইনের নিমকির রেসিপি, যেটা খুব সহজে হয়ে যাবে। আমি এখানে নিয়েছি 500 গ্রাম মতো ময়দা। সেটার মধ্যে কালো জিরে দিয়ে দিলাম একটু কচলে নিয়ে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আমি এখানে হাফ চামচ মতো নুন দিলাম। আর দিয়ে দিচ্ছি চিনিটা আমি অল্পই দিচ্ছি এই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, কারণ এটা তো নোনতাই হবে। এখন মাঝখানটা ফাঁকা করে দিয়ে দিচ্ছি তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, তাহলে ক্রিস্পি ভাবটা খুব ভালো আসবে। প্রথমে একটু তেল দিলাম, তারপরে আমি পরে থেকে আবার তেল অ্যাড করব। আবারও তেল অ্যাড করে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। তেলটা আপনি চাইলে একবারেই অ্যাড করতে পারেন, তবে তেল, নুন আর লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে, তাহলে ক্রিস্পি ভাব খুব ভালো আসবে। হাতে এরকম চাপ দিয়ে দলা পাকিয়ে আসলে তখন অল্প করে জল অ্যাড করে করে এটাকে ভালো করে মেখে নিতে হবে। জলটা আমি একবারে বেশি দিইনি, একটু করে করে অ্যাড করছি, এতে করে মাখাটা খুব ভালো হবে আর বেশি নরম হবে না। বেশি নরম হয়ে গেলে ক্রিস্পি ভাবটা আসতে বেশি টাইম লাগবে। খুব শুকনো করে আমি ময়দাটা মেখে নিয়েছি। এখন 5-10 মিনিটের জন্য ঢেকে রাখবো, তাহলে একটু নরম ভাব হয়ে আসবে। 10 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম, দেখুন আর একটু নরম ভাব হয়ে এসেছে। আবারও এটাকে ভালো করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে, এখন এটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। হাতে ভালো করে গোল করে নিয়ে লেচিতে ময়দা লাগিয়ে তারপরে আমি এটাকে রুটির মতো বেলে নেব। রুটিটা ভালো করে পাতলা করে বেলে নিতে হবে। বেলা হয়ে গেছে আমার। এখন একটা চাকুর সাহায্যে নিমকির শেপ দিয়ে নেব। লম্বা লম্বা করে আগে কেটে নিতে হবে। তার জন্য প্রথমে আমি করছি নর্মাল আমরা নিমকি যেরকম খাই সেরকম শেপের নিমকি, লম্বা লম্বা করে। 3 রকমের নিমকি বানাচ্ছি। প্রথমে লম্বাটা বানিয়ে নিলাম। যে থালায় রাখবো সেই থালায় অবশ্যই একটু ময়দা ছড়িয়ে নিতে হবে, যাতে লেগে না যায় থালার সাথে। আবারও রুটি বেলে নিয়ে লম্বা লম্বা করে কেটে নিলাম। এক্ষেত্রে একটু বড় বড় কাটতে হবে। তারপরে এইভাবে প্যাঁচ দিয়ে প্যাঁচটা একটু মুড়ে মুড়ে দিতে হবে, যাতে প্যাঁচটা না খুলে যায়। একটু ভাঁজ করে করে এইভাবে প্যাঁচ দিয়ে লম্বা লম্বা নিমকিগুলো বানিয়ে নিতে হবে। আর শেষে করছি অর্ধচন্দ্রাকৃতি বা কাজুর শেপ। সেটার জন্য রুটিটাকে একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে কেটে নিয়ে ওষুধের বোতলের যে খাপটিটা হয় সেটা দিয়ে কেটে কেটে নিলেই ওই শেপটা চলে আসবে। সমস্ত নিমকিগুলো আমার রেডি করা হয়ে গেছে। এখানে লম্বা লম্বা শেপের নিমকি, চন্দ্র শেপের, আর এখানে একেবারে লম্বা প্যাঁচালো। এখন নিমকিগুলোকে আমি ভেজে নেব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল অনেকটাই লাগবে, যেহেতু ডিপ ফ্রাই হবে এটা। ভালো করে আমি তেলটাকে হিট করে নিয়েছি। এখন ফার্স্টেই ভেজে নিচ্ছি কাজু শেপ বা চন্দ্র শেপের যে নিমকিগুলো আছে সেগুলো। প্রথমের দিকে নিমকিগুলো একটু গায়ে গায়ে লেগে যেতে পারে, তবে গরম তেলে পড়া মাত্র সেগুলো সব ছেড়ে যাবে। আর তেলটাকে প্রথমে খুব ভালো করে হাই ফ্লেমে হিট করে নিয়ে তারপরে মিডিয়াম টু লো ফ্লেমেই বেশি সময় ধরে নিমকিগুলোকে ভাজতে হবে, তাহলে এর ক্রিস্পি ভাবটা আসবে আর রঙটাও খুব বেশি লালচে হয়ে যাবে না। খুব ভালো করে আমার এটা ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি। যখন ছান্তা দিয়ে আপনারা নাড়বেন তখনই বুঝতে পারবেন ভাজা হয়েছে কিনা। ভাজা হয়ে আসলে একটা মচমচা ভাব চলে আসবে, সফট ভাবটা থাকবে না। কাজু নিমকিগুলো সমস্ত আমি এইভাবে ভেজে নেব। এরপরে ভেজে নিচ্ছি লম্বা গোটানো নিমকিগুলো। আঁচটা মিডিয়াম টু লোতেই থাকবে। গোটানো লম্বা নিমকিগুলো আমি ভেজে তুলে নিলাম। এরপর নর্মাল যে নিমকি হয় সেটা ভেজে নিচ্ছি।
এই নিমকিগুলো আমার ভাজা হয়ে গেল, এখন এগুলোকে তুলে নেব ছেঁকে। পুজো মানেই নিমকি ছাড়া যেন ভাবাই যায় না, তাই এই সহজ রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। খুবই ক্রিস্পি হয় আর খুব সহজে বিভিন্ন রকমের শেপ দিয়ে নিমকিগুলো আপনারা তৈরি করে নিতে পারেন বাড়িতেই। সমস্ত নিমকিগুলো আমার ভাজা হয়ে গেল। দেখুন কি সুন্দর মচমচে হয়েছে নিমকিগুলো, আর খেতেও বেশ ভালোই হয়েছে। এরকমভাবে বিভিন্ন রকমের শেপের নিমকি বানিয়ে গেস্টদের দিলে তারা অবশ্যই আপনার প্রশংসা করবে। মা দুর্গার কাছে কামনা করি পুজো সবার খুব ভালো কাটুক, সব কিছু মঙ্গল হোক, আর শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলকে। আজকে এই নিমকি বানানোর প্রক্রিয়াটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর কমেন্ট করে জানাবেন আমায় কেমন লাগলো। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন তাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন যাতে আমি এরকম নতুন নতুন রেসিপি ছাড়লে সবার আগে পৌঁছে যায় নোটিফিকেশন আপনার কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, হাজির হব আবারও একটি নতুন রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো খুব ভালো কাটাবেন, আর ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।